हम आपको एक मज़ेदार लेकिन बहुत महत्वपूर्ण चीज़ शेयर करने जा रहे हैं और मुझे लगता है बंगाली में जना सही होगा। पहले कुछ वीडियो हमारे आज आसपास के लिए बनाते आविष् करी हमार प्रिय छात्र छात्रीर संगे। और प्रथमे आमी कइयार जे फनिक्स पाइलट जेटा प्लैटफर्म आछे तुमी देन एटारे संगे राखिओ अत्यंत सरलभावे इंग्लिश शिखते पारबे। और तुम्हार যারা फ्रेंड सार्कल आছেন তারাও ভালো জিনিস শেয়ার করিও তাদের সঙ্গে যাতে তোমাদের লাগেন ফনিক্সটা অত্যন্ত একটা পটেনশিয়াল প্ল্যাটফর্ম বর্তমানে দুনিয়ার এক শক্তিশালী এক পপুলার এক প্ল্যাটফর্ম ফনিক্সটা নিজের জীবনটা গড়ার লাগেন। তো এই হিসাবে তুমি একাই অন্যের সঙ্গে এই প্ল্যাটফর্ম শেয়ার করিও। আমরা তো নর্মালি খালি এস একটাও জানি, কিন্তু দেখো এসর দুইটা আওয়াজ আছে। একটা হইলো এস যেটা আওয়াজ নর্মালি যেটা আমরা জানি, আর একটা তার আওয়াজ হলো জেডর আওয়াজ। কোন সময় এস হয় আর কোন সময় জেড হয়, চলো আমরা দেখি। এসর যেটা আওয়াজ হয় এটা সব সময় না, বেশিরভাগ সময় অধিকাংশ সময় যখন এস প্রথমে হয়। এক্সাম্পল এস ও এন সন, এস ইউ এন সান, এস ই এ এন সিজন। দেখো বড় মজার জিনিস, পয়লা এস পরে এস রয়েছে বাদে কিন্তু মাঝখানে যখন আইছে তখন জ হয়ে গেছে। সি সন লইছে না, সি জন না, তো সি সন হইতো আসলো, এটা হয়েছে সি জন। এস আই এল কে সিল্ক, ইনো এস হয়েছে। কিন্তু আবার দেখো এস কোন সময় কিতা আওয়াজ হয়, জেডর আওয়াজ হয়ে যায় গিয়া। দেখো জেডর আওয়াজ হয়, যেমন কি আই ইজ, ইজ হয়েছে না, যদি এস হইতো তো ইজ হইল হয়, কিন্তু এটা হয়েছে ইজ। এইচ আই এস, হিস নি কোনো, হিস যা হয়েছে জেডর আওয়াজ হয়েছে। আর ও এস ই, রৌস হয়েছে না, রৌজ হয়েছে, রৌজ হয়েছে, রৌস হয়েছে না, জেডর আওয়াজ হয়েছে। তো সাধারণত কেটা হয়, যখন ওয়ার্ডের প্রথমে এস আয় তখন এটা এস পড়া হয়, আর যখন দুইটা বাওয়ালের মাঝখানে অথবা পরে আয় তখন এস রে কিন্তু এস পড়া হয় না, তখন যা পড়া হয়। তো এইরকম ভিডিও পাবার লাগেন এবং সহজে শুদ্ধ প্রনাউন্সিয়েশন করবার লাগেন, উচ্চারণ শুদ্ধ করবার লাগেন ফনিক্স পাইলট পেজরে আমরা সেভ করে রাখি, শেয়ার করি, অন্যরা শিখবার সুযোগ দেয়। ফনিক্স কমেন্ট করিও। আমরা যে সামার ক্যাম্প বর্তমানে বন্ধের সময় এটার আমরা ডিটেলস পাঠাইমু, আমরা এরিয়া বেচেন তোর লাগেন বিশেষ করে। থ্যাংক ইউ।